নমস্কার বন্ধুরা, জানা হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো কাশির সমস্যা এবং এই কাশি থেকে বাঁচার জন্য সবথেকে ভালো দুটো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই কাশির জন্য যে প্রথম সবথেকে ভালো মেডিসিন সেটা হলো অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট মেডিসিনটি আপনারা কোন কোন লক্ষণে খাবেন? আপনার কাশি হবে শুষ্ক এবং কঠিন, এবং এর সাথে কি হবে না, আপনার মাথা ধরা থাকবে, আপনার মুখমণ্ডল রক্তিমাক্ত একটা লাল রঙের বর্ণ ধারণ করে, আপনার দেখবেন গলা শুকিয়ে যাবে, গলা জ্বালা জ্বালা করবে। এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যাকোনাইট মেডিসিনটি খেতে হবে। আর কি হয়, কোষ্ঠকাঠিন্যের আপনার সমস্যা থাকবে, চিত হয়ে আপনি যদি শুয়ে পড়েন তাহলে দেখবেন কাশি থেকে একটু আরাম পাবেন। আর কাত হয়ে শুলে এবং জল পানে বা ধূমপানে কাশির বৃদ্ধি হয়। আপনি জল পান করলে আপনার কাশি বেড়ে যাবে। কাশবার সময় একটা বক্ষস্থলে খোঁচা বিধিবার মতো একটা ব্যথা মনে হয়, ঠিক আছে? এই ধরনের লক্ষণে আপনাকে এই অ্যাকোনাইট মেডিসিনটি খেতে হবে। শুষ্ক ঠান্ডা বাতাস লাগালে আপনার এই কাশি বেড়ে যায়, রাত্রে এই কাশি আরও বেড়ে যায়। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো ইপিকাক। ইপিকাকের লক্ষণ কি না, আপনার দেখবেন অনবরত হাঁচি হবে, বুকে প্রচুর সর্দি থাকবে, কিন্তু কাশলেও দেখবেন আপনার ওঠে না সর্দিটা। আপনার দেখবেন শ্বাসরুদ্ধকর একটা কাশি হয়, মনে হবে শ্বাস বন্ধ হয়ে যাবে। এই ধরনের শ্বাসনালীতে সুড়সুড়ি ভাব মনে হবে, সাঁই সাঁই শব্দ মনে হবে এবং প্রবল কাশি হবে। এই ধরনের লক্ষণে আপনাকে এই ইপিকাক মেডিসিনটি খেতে হবে। আর কি লক্ষণ আছে না এর, অতিরিক্ত পরিমাণ আপনার শ্লেষ্মা জমে, ঘড় ঘড় শব্দ হয়, কাশবার সময় আপনার নাভিতে বেদনা মনে হবে, বমির ইচ্ছা হবে বা বমি হতেও পারে অনেক সময়। আর কি হয় না, আপনার গলার স্বর ভেঙে যাবে, ঠিক আছে, স্বর মোটা হয়ে যাবে। এই ধরনের লক্ষণে আপনাকে এই ইপিকাক মেডিসিনটি খেতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারেন কাশির জন্য আমি যে দুটো মেডিসিন বললাম, সেটা হলো প্রথম মেডিসিন অ্যাকোনাইট এবং দ্বিতীয় মেডিসিন হলো ইপিকাক। এইগুলো আপনারা লক্ষণ মিলিয়ে আপনারা খাবেন, যার যেমন সমস্যা আপনি সেই মেডিসিনটি খাবেন। এবার আসি ডোজ। আপনারা এই অ্যাকোনাইট এবং ইপিকাক এগুলো আপনারা 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন। আপনার যেই সমস্যাটা মিলবে, যে লক্ষণটা মিলবে, সেই মেডিসিনটি শুধুমাত্র খাবেন। দুটো মেডিসিন খাওয়ার দরকার নেই। যখন আপনার ধীরে ধীরে কাশির সমস্যা কমে যাবে, আপনি আস্তে আস্তে মেডিসিনটি বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।